2024 সালের নতুন পলয়। তাই পলায় যদি কোন ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে নিজের ভাই ভাই করে ক্ষমা করে দিবে। তাই এই পলয় নাম রাখা হয়েছে শ্রীকৃষ্ণের গিরি গোবর ধর। Oh,
যে কত জন্মের সাধনা, আমার এই কত জন্মের সাধনা আজ সফল হলো মাধবী। তোমাকে স্ত্রীর রূপে আমি ধন্য মাধবী, তোমাকে স্ত্রীর রূপে আমি ধন্য। বল মাধবী, বল মাধবী, এই নিবিড় বন্ধনে চিরদিন তুমি আপত্ত থাকবে তো মাধবী? হায় স্বামী, হায় স্বামী, কত পুণ্যের ফলে যেন স্বামী রূপে পেয়েছি তোমায়, কত পুণ্যের ফলে যেন স্বামী রূপে পেয়েছি তোমায়। আমি তাই নিবিড় বন্ধনে চিরজীবন আবদ্ধ থাকবো স্বামী, তাই নিবিড় বন্ধনে আমি চিরজীবন আবদ্ধ থাকবো। তাই বলি মাধবী, তাই বলি, আমি সমস্ত প্রচারণের সখাদের আমন্ত্রণ করেছি তোমার এই মুখ দর্শন করার জন্য। তাই চলো মাধবী, এখন আমরা গৃহে গিয়ে সেই কুলদেবতাকে প্রণাম করাই, কুলদেবতাকে প্রণাম করে আসছি। হ্যাঁ চলো স্বামী, চলো আমরা কোন সেই কুলদেবতারই প্রণাম করি, সেই কুলদেবতারই প্রণাম করি। ও নম কুলদেবতায় নমো নমঃ, ও নম কুলদেবতায় নমো নমঃ, ও নম কুলদেবতায় নমো নমঃ। এই কুলদেবতা আমাদের প্রণাম গ্রহণ করো, আমাদের আশীর্বাদ করো ঠাকুর, আমরা যেন সুখে শান্তিতে বসবাস করতে পারি, আমাদের দাম্পত্য জীবন যেন সুখী হয় ঠাকুর, আমাদের দাম্পত্য জীবন যেন সুখী হয়। শুভ শুভ বাড়িতে আছি, শুভ বাড়িতে আছো? মাধবী মাধবী, মনে হই মনে হই বুঝবাসীর সকল সকল বর্তমান মুখ দর্শন করে চলে এসেছি মাধবী। তুমি একটু অপেক্ষা করো, দেখি কে কে এসেছে মাধবী, আমি বাইরে গিয়ে দেখি কে কে এসেছে। ও শ্রীকৃষ্ণ এসেছে, সুখা এসো, এসো সুখা আমার বুকে এসো, আমার বুকে এসে সুখা, আমার বুকে এসো। কি সখা, সখা তোমার মনে নেই, তোমার মনে নেই সখা? তুমি প্রথমে আমার তোমার স্ত্রীর মুখ দেখাবে বলেছিলে, তোমার কি মনে নেই সখা? হ্যাঁ সখা, হ্যাঁ সখা, মনে পড়েছে, মনে পড়েছে সখা। চলো শ্রীকৃষ্ণ ভিতরে চলো, মাধবী মাধবী, শ্রীকৃষ্ণ তোমার মুখ দর্শন করতে এসেছে, মাধবী শ্রীকৃষ্ণ তোমার মুখ দর্শন করতে এসেছে। চলো মাধবী গৃহের বাইরে চলো, শ্রীকৃষ্ণ তোমার জন্য অপেক্ষা করে আছে। দাঁড়াও না স্বামী, এ হতে পারে না স্বামী, এ কিছুতেই হতে পারি না, আমি কোনো মতেই শ্রীকৃষ্ণের মুখে দাঁড়াতে পারবো না স্বামী, আমি কোনোদিন ওই শ্রীকৃষ্ণকে আমার এই ভোগ করে দর্শন করাতে পারবো না, আর আমি কোনোদিন ওই শ্রীকৃষ্ণের সামান দণ্ডায় বড় হতে পারবো না স্বামী, এ কোনোদিনও দণ্ডায় বড় হতে পারবো না। মাধবী মাধবী, এ কি কথা বলছো মাধবী? আমার পুরো বিশ্ব কাছে কিছু কত আশা নিয়ে এসেছিল তোমার এই মুখ দর্শন করার জন্য, আরে আরে তাকে তুমি খালি হাতে ফিরিয়ে দেবে মাধবী? এই হতে পারি না, চলো চলো মাধবী, চলো চলো তুমি শ্রীকৃষ্ণের পাশে চলো, চলো চলো মাধবী, চলো চলো তুমি শ্রীকৃষ্ণের পাশে চলো। দাঁড়াও শ্রীকৃষ্ণ, আমাকে তুমি মুখ দর্শন করার চেষ্টা করো না, আমাকে তুমি মুখ দর্শন করার চেষ্টা করো না। এ কি, এ কি বলছো মাধবী, এ কি বলছো, এ কি বলছো মাধবী? হ্যাঁ স্বামী, আমি সত্যি বলছি গো, আমি সত্যি বলছি, তুমি শ্রীকৃষ্ণকে বলে দাও, ও গো স্বামী, তুমি শ্রীকৃষ্ণকে বলে দাও, আমি তার মুখ, আমি তার মুখ দর্শন করতে চাই না স্বামী, আমি তার মুখ দেখতে চাই না, আমি তার মুখ দর্শন করতে চাই না। অগবন্ধু অগবন্ধু, কি অপরাধ আমার, কি অপরাধ আমার, এই কি কথা বলিনি? তুমি দেখতে না চাও, কিন্তু আমি তো তোমার মুখখানা দেখতে পারি না,
মাধবী মাধবী আমি শ্রীকৃষ্ণকে কথা দিয়েছি, মাধবী আমি শ্রীকৃষ্ণকে কথা দিয়েছি সে যে আমার রমণের মুখ দর্শন করবে। যাও মাধবী, তুমি শ্রীকৃষ্ণের সম্মুখে দণ্ডায় বার হও, যাও যাও মাধবী। না যাবে, আমি আমার মাকে কথা দিয়েছি, বিয়ের পূর্বে আমি আমার মাকে কথা দিয়েছি আমি কখনো শ্রীকৃষ্ণের মুখ দর্শন করবো না স্বামী, আমি কোনোদিনও শ্রীকৃষ্ণের সম্মুখে দণ্ডায় বার হব না। এইভাবে আজকে আমায় করলে তুমি অপমান, তবে শোনো মাধবী তোমায় আজ বলে আসছি, যেমন ভাবে আজকে আমায় তুমি করলে অপমান, যেভাবে তুমি আমায় তোমার মুখ দেখতে দিলে না, আমাকে দেখতে চাইলে না, তুমি আর শুনে রাখো মাধবী, তুমি এই জন্ম আমার দেখা পাবে না, ওর জন্ম আমাকে দেখার জন্য কেটে কেটে ঘুরে বেড়াবে। এমনকি মাতৃপিতৃ হারা ও স্বামী সন্তান হারা হয়ে দুঃখ জ্বালা যন্ত্রণা দেবে না, গোটা বিবাসা নিয়ে ঘুরে বেড়াবে আমাকে দেখার জন্য, কিন্তু আমার দেখা পাবে না। অন্তিম সময় হইবে দর্শন, অরে শুভ অরে শুভ তোমাদের দাম্পত্য জীবন হোক শুভ, এই কামনা করি আমি, এই আশীর্বাদ করি। আমি এখন আসি শুভ, আমি এখন আসি, আমি এখন আসি। Yeah.
বালক বিদ্যাপুর। এরা এই গিরি গোবর্ধন পূজা করার জন্য এই গোবর্ধন পর্বতে ছেড়ে তবে
আছে। ও হে ব্রজবাসী গৌ, এই যে তোমরা কেমন করে হরে গোবর্ধন পূজা করো, তাই কোথায় আমার চারি মেঘ, শীঘ্রই ছুটে আসো আমার সম্মুখে, শীঘ্রই ছুটে। গোবর্ধন করবো তেরে পূজা, তাই যাও মেপুর, তোমরা ঝড় বৃষ্টি হাওয়া জলে ভাসিয়ে দাও এই বৃন্দাবনকে, নন্দ ভণ্ড করে দাও এই ব্রজপুর, নন্দ ভণ্ড করো এই গোবর্ধন। ভগবান ঠিক আমাদের রক্ষা করবে, কিন্তু হে বজবাসীগণ, এখন আমরা সবাই উপস্থিত আছি,
আমার গোপাল কোথায়, গোপাল গোপাল কোথায় গোপাল? তোমরা কেউ চিন্তা করো না, আমি নিশ্চয় রক্ষা করবো। যতই জল বৃষ্টি হোক না কেন, আমার সাথে তোমরা এসো, আমার সাথে তোমরা এসো। চলো চলো গোপাল, চলো তোমার সাথে আমরা যাই। তাই ছোটবেলায় তার কৃষ্ণ সাধনা হয়, নতুন পরিচয়,
তাই মীরা বড় হলে বিয়ে হয় মেবার রাজ্যের চিতরে রাজা ভোজরাজ সিং সিসোদিয়ার সাথে। তাই এইদিকে ভোজরাজ সিং সিসোদিয়া তার মন্ত্রী সেনাপতি সঙ্গে লইয়া রাজসভায় আগমন করছে। কখনো মেনে নেব না, কখনো মেনেই নেব না, বলি ও হে গুপ্তচর।
বন্ধ করবি না,
অন্ধকার বেড়াতে পেতে পারে কৃষ্ণ সাধনা, তবে বেরিয়ে যাও এই রাজ্য থেকে, এই মুহূর্তে এই রাজ্য ছেড়ে তুমি বেরিয়ে যাও। আমি কি অপরাধ করেছিলাম স্বামী যে বিনা অপরাধে আপনি আমার রাজ্য ছাড়া করছেন? বলুন বলুন স্বামী, আমি কি অপরাধ করেছিলাম স্বামী? আমি কি অপরাধ করেছিলাম? আমি কোনো মতে এই রাজ্য ছেড়ে চলে যাবো না। লোক স্বামী, আমি আমি কি অপরাধ করেছিলাম স্বামী যে বিনা অপরাধে আপনি আমার এই রাজ্য ছেড়ে পড়ছেন? স্বামী বলুন বলুন স্বামী, আমি কি অপরাধ করেছিলাম? আরে আরে বলছি সেনাপতি সেনাগুন, মেয়েরা ভালোই ভালোই রাজ্য ছেড়ে যাবে না, তাই তাকে মারতে মারতে রাজ্যের বাইরে বের করে দাও, মারতে মারতে রাজ্যের বাইরে বের করে দাও। আমি রাজ্য ছেড়ে চলে যাবো, আমি রাজ্য
এতক্ষণে আমি শান্তি পেয়েছি, এতক্ষণে আমি মহা শান্তি পেয়েছি, আর আমাকে পরকীয়ার কথা শুনতে হবে না। তাই শান্তি শান্তি শান্তি। তাই বলে রে মন্ত্রী সেনাপতি সৈন্যবোধ, দেখো দেখো বেরে রাজ্যের বাইরে গেছে কিনা, একবার দেখে এসো। Yeah.
বাড়ির চুন্ডুলি কাটাও চাঁদপুর, আমার মুখ দর্শন করার আশাই আমি চাঁদপুরে পাগলিনীর মতো ঘুরে বেড়াচ্ছি। একটিবার দেখা দাও চাঁদপুর, একটিবার দেখা দাও, একটিবার দেখা দাও। আমি সেই নগরে গিয়ে কিছু বিশেষ করে আমার জীবনে যাপন করব। আমি এই নগরে গিয়ে বিক্রি করে আমার প্রাণ রক্ষা করব। Oh, my God.
আজ তুমি আমাকে জয় করলে মেরা, আজ তুমি আমাকে জয় করলে মেরা। তোমার মনে নেই আমি দ্বাপর যুগে তোমায় বলেছিলাম যে তোমাকে আমার মুখ কখনো দেখাবো না, কিন্তু কিন্তু মেরা তোমার এই ভক্তিতে আমার সব কিছু ভুলিয়ে তোমার সামনে যে দাঁড় করাতে বাধ্য করেছে, মেরা তোমার সামনে যে দাঁড় করাতে বাধ্য করেছি। ধন্য তুমি মেরা, ধন্য তোমার ভক্তি, ধন্য তোমার ভক্তি। ও গো মেরা, আজ থেকে তোমার ভক্তি তোমার ভজন চারিদিকে ছড়িয়ে পড়ুক, যুগে যুগে প্রতিনিধি তোমার ভক্তিতে তোমার ভজনে আমার এই নাম গাইবে, বেঁচে থাকতে ভক্তের ভজনে ভগবানের নাম। এসো মেরা এসো, আজ আমি তোমায় নিয়ে যাই সেই বৈকুণ্ঠ ধামে, আমি তোমায় নিয়ে যাই সেই বৈকুণ্ঠ ধামে। চলো মেরা তুমি আমার সাথে চলো, আমার সাথে চলো তুমি সেই বৈকুণ্ঠ ধামে, বৈকুণ্ঠ ধামে। Oh,